একবার মঞ্চে গান গাইতে উঠেছেন হেমন্ত মুখোপাধ্যায়। কয়েকটি জনপ্রিয় গান পরিবেশনের পর রানার ধরলেন। লক্ষ্য করা গেল হেমন্তবাবুর গানের তালে তালে মাটিতে পা ঠুকছেন লতা মঙ্গেশকর। মাথা দোলাচ্ছেন মাঝে মাঝে। গানটা যে রীতিমতো উপভোগ করছেন বলার অপেক্ষা রাখে না। গান শেষ হওয়ার পর ইন্ডিয়ান নাইটিঙ্গেল উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে তাঁর শ্রদ্ধার মানুষটিকে অভিনন্দন জানালেন। হেমন্ত মুখোপাধ্যায়ের পর লতা গাইবেন। হেমন্তবাবু মঞ্চ থেকে নেমে আসার আগেই লতা মঞ্চে উঠে এলেন। সল্ট লেক স্টেডিয়াম জুড়ে তখন দর্শক শ্রোতাদের মুহুর্মুহু করতালি। হেমন্তবাবু লতাকে দেখিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, ও আমার ছোট বোন, এবার লতা গাইবে। হেমন্তবাবু পা ছুঁয়ে প্রণাম করে লতা আবেগমথিত গলায় বললেন, দাদা আশীর্বাদ কিজিয়ে, मैं ঠিক সে গা सकूं। এইরকমই দাদামনের এক মধুর সম্পর্ক ছিল হেমন্ত মুখোপাধ্যায় এবং লতা মঙ্গেশকর। একবার হেমন্ত মুখোপাধ্যায়ের আলোচনা প্রসঙ্গে লতা মঙ্গেশকর বলেছিলেন, শুধু গায়ক ও সুরকার নন, একজন মানুষ হিসেবেও হেমন্তদা ছিলেন অন্যরকম। বড় মন, সহজ সাধারণ জীবনযাত্রা, আর এরকম গোল্ডেন ভয়েস কজনের হয়। হেমন্তদা ছিলেন লেজেন্ড। ব্যক্তিগত জীবনে হেমন্তদা আমাকে নানাভাবে সাহায্য করেছেন। তিনি ছিলেন আমাদের পরিবারের একজন অভিভাবকের মতোই। বাংলা হিন্দি ফিল্মের গান, এমনকি আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, কত গান গেয়েছি একসঙ্গে। রবীন্দ্রসঙ্গীত গাইবার ব্যাপারে হেমন্তদাই আমাকে প্রথম উৎসাহিত করেন। ভয় পেয়েছিলাম রবীন্দ্রসঙ্গীত ঠিকমতো গাইতে পারবো কিনা। হেমন্তদাই আমাকে সাহস যোগান। তোমার হলো শুরু, আমার হলো সারা, মধু গন্ধে ভরা মৃদু সিদ্ধ ছায়া, তুমি রবে নীরবে, হেমন্তদা ও আমার একসঙ্গে গাওয়া, এরকম কিছু রবীন্দ্রসঙ্গীত সকলের ভালো লেগেছে বলে জানি। আর আমার হিন্দি ছবির সেরা 10টা গানের মধ্যে হেমন্তদা সুরে 20 সাল বাদের কাহি দ্বীপ জলে কাহি দিল অন্যতম। লতা মঙ্গেশকর মৃদু হেসে আরও বলেছিলেন, বাংলার তাঁতের শাড়ি আমার খুব পছন্দ। হেমন্তদা আমার জন্য কলকাতা থেকে তাঁতের শাড়ি নিয়ে আসতেন। একসময় তো আমার খুব লম্বা চুল ছিল, 2টো বেনি বাঁধতাম, তাঁতের শাড়ি পরতাম। হেমন্তদা আমাকে দেখে খুশি হয়ে বলতেন, লতা তোমাকে একদম বাঙালি মেয়ের মতো লাগে। সকলের পা ছুঁয়ে আমি প্রণাম করি না, হেমন্তদাকে প্রণাম করতে আমার ভালো লাগে। হেমন্তদা আজ আমাদের মধ্যে নেই, তার গান শুনি, তার কথা ভাবতে ভালো লাগে। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রতি লতার এই বিনম্র শ্রদ্ধা মন ছুঁয়ে যায়। নমস্কার।